নিয়ে চলে এলাম। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ব্লুটুথ যদি এই ধরনের যে হেডফোন রয়েছে আপনাদের, তো এই ধরনের হেডফোন যদি আপনাদের খারাপ হয়ে যায় তো আপনারা কিভাবে রিপেয়ার করবেন, আর এই ওয়্যারগুলি যদি আপনাদের নষ্ট হয়ে যায় তো এই ওয়্যারগুলি কিভাবে আপনারা চেঞ্জ করবেন সেই সলিউশনটা আপনাদেরকে বলবো। তো কিভাবে আপনারা চেঞ্জ করবেন এই তারগুলি, তো এক এক করে আপনাদেরকে পুরো প্রসেসটা বলবো। তো আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তবেই আপনারা বুঝতে পারবেন কিভাবে এটা চেঞ্জ করতে হয় বা কিভাবে আপনারা এক এক করে প্রত্যেকটা কানেকশান আউট করবেন, বা আমাদের হেডফোনের যে মাথাটি থাকে আপনাদের স্পিকারের, এই স্পিকারের মাথাটি কিভাবে ওপেন করবেন সব কিছু আপনাদেরকে এক এক করে দেখাবো। আর কিভাবে আপনারা পুরো তারটা কেটে চেঞ্জ করবেন আমি সেটাও দেখাবো। তো আমার কাছে খারাপ একটি হেডফোন রয়েছে, দেখুন। তো খারাপ হেডফোন একটি রয়েছে, কিন্তু এই হেডফোনটাও কিন্তু কেটে এর যে তারটি রয়েছে সেই তারটি ওই হেডফোনের সাথে আমি কানেক্টেড করব। তো আপনারা সেটা পুরো প্রসেসটা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো গাইস, এবার আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা এই ওয়্যারটিকে চেঞ্জ করবেন। আর আমার কাছে খারাপ হেডফোনটিও রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হেডফোনটা থেকে আমি ওয়্যার নিয়ে এই হেডফোনটার সাথে কানেক্টেড করব, সেইটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি কি করব, আমি পুরো হেডফোন থেকে আমি পুরো ওয়্যারগুলি আমি বের করে নেব, তারপর আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। তো ফাইনালি আমি এখান থেকে খুলে নেবো এক এক করে। তো এরকম সাইড দিয়ে আপনারা যে কোনো একটা পাতলা জিনিস ঢুকে এরকম তেড়ে দেবেন, তো দিলেই আপনাদের খুলে যাবে। তো খুলে যাওয়ার পরে আপনাদের এখান থেকে কানেকশানটি খুলে নিতে পারবেন। তো এইটারও খুলে নেবো, আর আমি এইটারও খুলে নেবো। তো এইটার ফাইনালি প্রবলেম রয়েছে, সেই জন্য আমাকে দুটোরই চেঞ্জ করতে হবে। তো সেই জন্য আমি দুটোই চেঞ্জ করব। তো আমি এখান থেকে খুলে নিচ্ছি প্রথমে। তো আমি দুটোই খুলে নিয়েছি। তো এবারে আপনাদেরকে কী করতে হবে, এখানটা খুলতে গেলে আপনাদেরকে ব্লেড দিয়ে প্রথমে আপনাদেরকে এইটাতে গলাতে হবে, তবেই কিন্তু আপনারা খুলতে পারবেন। তো এটাতে একটু সময় লাগবে। তো গাইস, আমি হালকা হয়তো স্কিপ করে দিতে পারি ভিডিওটা, এটা আমি ওপেন করার পরে কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। তো গাইস, আমি ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ওপেন করে নিয়েছি অলরেডি, আর এরপরে কিন্তু আমি এটা ওপেন করব। তো আপনাদেরকে এইভাবেই ব্লেড দিয়ে ঘোরাতে হবে, তবেই আপনারা এটা ওপেন করতে পারবেন, যেহেতু এটা ঢালাই রয়েছে। তো গাইস, আমি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবারে কী করতে হবে, আমাকে তারগুলি চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা তার। তো এবারে কী করব, আমি এই হেডফোনটা থেকে তারটা আমি খুলে নেব। তো এদিকে টানলেই আপনাদের খুলে যাবে তারটা, অসুবিধা নেই। তো এখান থেকে আমি বার করে নিয়েছি তার দুটো স্পিকারে, আমি তারটা রেখে দিলাম সাইডে, আর এখান থেকে আমি দুটো তার খুলে নেবো, দুটো স্পিকারের তার দুদিক থেকে আমি ওপেন করে নেব। তো এখানে যেহেতু ক্ল্যাম আটা রয়েছে, আমাকে এটাকে খুলে নিতে হবে। তো আমি এখান থেকে খুলে নিয়েছি তার, আর এইটারও খুলে নেব আমি। তো আপনারা এটাকে তুলতে গেলে চিমটার মুখ দিয়ে আপনারা এটাকে একটু জোরে চাপ দিয়ে দেবেন, দিলে কিন্তু আপনাদের এটা বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে আপনারা এটা আস্তে আস্তে টেনে নিতে পারবেন। তো টেনে নিলেই আপনাদের খোলা হয়ে যাবে এটা। তো তারপরে আপনারা কি করবেন, প্রত্যেকটা কানেকশানকে আবার আপনারা প্রত্যেকটা এখান থেকে আপনারা ঝেলে নিতে পারবেন। তো
আমি এখান থেকে খুলে নিয়েছি আর এখান থেকে আমি ঝেলে নিই কানেকশন। তো আপনাদেরকে পুরো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি গাইস। তো গাইস আমি এটা ঝেলে নিয়েছি। এবার আমি কি করব, এর যে পাতিটা রয়েছে আমি এই পাতিটা ওর সাথে পেস্ট করতে হবে, তবেই আমি কিন্তু ওটা সেট আপ করতে পারবো। তো আপনারা অবশ্যই এই পাতিটাকে লাগাবেন। তো অনেকে কি করে লাগায় না, তো এটা কিন্তু আপনাদেরকে লাগাতে হবে, মাথায় যেন থাকে আপনাদের। তো কেননা অনেক সময় টানাটানি হয়ে গেলে কিন্তু আপনাদের নষ্ট হয়ে যায়, সেই কারণে এইটা লাগানো থাকে। তো যাতে না এটা টানা হয়ে কানেকশানগুলি খুলে যায়, সেই জন্য। তো ফাইনালি আমি এটা এবার এর সাথে আমি পেস্টিং লাগিয়ে দেবো। তো এই সাইডটা যেহেতু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো এই সাইডে আমি এটা ঢোকানোর পরে আমি ভালো করে এটা আঁটিয়ে দেবো। তো গাইস এদিকের আমার কাজ কমপ্লিট। তো এখানের আমি কানেকশানটা খুলে খালি স্পিকারটা আমি লাগিয়ে দিলেই হবে। তো ফাইনালি আমি এদিকের একটা তো হয়েই গিয়েছে, আর এদিকেরটা আমি লাগিয়ে নেবো। এদিকেরটা আমাকে খুলতে হবে প্রথমে। আমি যেদিক থেকে হোক আমি খুলতে পারবো। তো এখান থেকে খুলে আমাকে এটা কানেকশানটা খুলে নিতে হবে প্রথমে। আমি প্রথমে খুলে নিয়েছি, আর এখানে আমাকে এটাকে আপনাদেরকে প্রেসার দিয়ে করতে হবে। তো এইটাকে আমি ওপেন করে নিয়েছি। এবারে কি করব, আমি এখানে যে কানেকশান রয়েছে দেখুন, এই বোর্ডটাতেও আপনাদের কিন্তু দুটো কানেকশান রয়েছে, প্লাস আর মাইনাস। তো প্লাসের জায়গায় আপনারা লাগিয়ে নেবেন। আপনারা যেইভাবে খুলবেন সেইভাবেই লাগাবেন, খালি আপনাদেরকে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে কানেকশানটা করবেন, তো এইটাতেও যেরকম আপনাদের লাগানো ছিল তো সেরকমভাবে আপনারা লাগানোর পরে আপনাদেরকে কী করতে হবে, চিমটা দিয়ে সাইড দিয়ে প্রথমে ধরতে হবে, ধরে এটাকে প্রেসার দেবেন। তো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো প্রেসার দেওয়ার পর আপনারা উপর দিয়ে ঝেঁকে দেবেন চিমটা দিয়ে, দিলে কিন্তু আপনাদের এটা পেস্ট হয়ে গেল। আপনারা এবারে কী করবেন, এটাকে ভালো করে নিচে কানেকশানগুলো রেখে দিয়ে আপনাদেরকে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে। আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। তো যেহেতু এখানে কাজ আমার কমপ্লিট বোর্ডের, তো সেই জন্য আমি এটা লাগিয়ে নিলাম। তো এবারে গাইজ কী করতে হবে, আপনাদেরকে স্পিকারের কানেকশানগুলো লাগাতে হবে। তো আমি এটাকে ছোট্ট করে জুম করে ছোট করে নিচ্ছি, তো আপনাদেরকে দেখাবো। তো এবার আমি এখানটা তুলে নেব, তুলে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে তো কীভাবে আপনারা স্পিকারের কানেকশানগুলো লাগাবেন। তো ফাইনালি আমি এইখানে ক্লিপটা সরিয়ে নিয়েছি। তো এবার আমি কি করব, হেডফোনের ভেতর দিয়ে তো এই হেডফোনটা খুলে নিচ্ছি আমি এখান থেকে ওয়্যারটা। তো খুলে নেওয়ার পর আমি এটা ঢুকিয়ে দেব। তো এটা ঢুকিয়ে দেওয়ার পরে আমি এখানে লাগিয়ে নেব। তো আপনাদের কী করতে হবে, এখানে ঢুকানোর পরে তো আপনাদের কানেকশান লাগানোই থাকে, প্রত্যেকটাতেই আপনাদের লাগানো থাকে ছোট্ট করে। তো এখানেও ছোট্ট করে লাগানো রয়েছে, আপনাদেরকে লাগাতে হবে। তো এইটাকে প্রথমে একটু বড় করে নিতে হবে আমাকে। তো এইবারে কী করতে হবে, আমাকে ভেতরে লাগাতে হবে এইটাকে। তো তার আমি ঢুকিয়ে নিয়েছি। তো এবার আপনাদের কী করতে হবে, এটাকে পেস্টিং করে দিতে হবে। তো অলরেডি আমি করে দিয়েছি। এবারে কী করবো, আমি স্পিকারের যে কানেকশান রয়েছে সেই কানেকশানে আমাকে সোল্ডার করতে হবে।
তো গাইস আমি লাগিয়ে নিয়েছি, তো একদিকের আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এইবারে আমি কি করব, রাবার লাগিয়ে নেব, দিলে কিন্তু আপনাদের যে কানেকশানটি ছিল কানেকশান অলরেডি একদিকে কমপ্লিট। তো আরেকদিকে কাজ বাকি রয়েছে। তো এদিকেও কি করব, আমাকে এই ওয়্যারটিকে খুলে নিয়ে আমাকে নতুন আবার তার লাগাতে হবে। তো হেডফোনের তার তো যেহেতু আমি কানেকশান করে নিয়েছি, তো আমি দুটো কানেকশানের চেকও করে নেব। তো ফাইনালি আমি প্রথমে তারটাকে ওপেন করে নিচ্ছি এখান থেকে। তো যেহেতু একটা কানেকশান প্রবলেম ছিল, তো আপনারা একটা চেঞ্জ করলে তো হবে না, আপনাদেরকে দুটোই চেঞ্জ করতে হবে, সেই জন্য আমি দুটো ওয়্যারই চেঞ্জ করে দিলাম। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা লাইক করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কোনো রকম কোথাও কোনো জিনিসের সমস্যা হয়। তো